phrase means a group of words, a collection of words. সহজে আমরা বাংলায় বলতে পারি শব্দগুচ্ছ। ক্লজ যেখানে একটি সেন্টেন্স দেখবে, সহজ কথা, যেখানে একটি সেন্টেন্স দেখবে তার সেটি হচ্ছে ক্লজ, আর যেখানে সেন্টেন্স দেখবে না, জাস্ট কয়েকটি শব্দ দেখবে, সেটা হচ্ছে ফ্রেজ। তুমি প্রশ্ন করতে পারো ক্লজ ফ্রেজে কিভাবে আমরা কানেক্টরস ইউজ করব। হ্যাঁ, আমি সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে আরেকটু বেসিক কথা বলছি। যেখানে একটি সেন্টেন্স দেখবে, একটি বাক্যের অংশ দেখবে, সেটি যেহেতু ক্লজ, ক্লজের আগে কোন কানেক্টরস গুলো ব্যবহার করতে হয় প্রথমে তোমাকে সেটা জানতে হবে। ফ্রেজের আগে কোন কানেক্টরস গুলো ইউজ করতে হয় সেটা জানতে হবে। শুধু বাংলা অর্থ বুঝলে হবে না। এটার বাংলা অর্থ এটা, এটা দিয়ে কারণ বুঝায়, এটা দিয়ে সময় নির্দেশক বুঝায়, এটা দিয়ে সিকোয়েন্স বুঝায়। এগুলো শুধু বুঝলে হবে না, তোমাকে জানতে হবে কোন কোন কানেক্টরস গুলো ক্লজের আগে ব্যবহার করা যায়, কোন কোন কানেক্টরস গুলো ফ্রেজের আগে ব্যবহার করা যায়, তোমাকে সেটা জানতে হবে। আমি সেটাই এখন দেখাচ্ছি। তার আগে তোমরা ক্লজ ফ্রেজটা আবার ভালোভাবে বুঝার চেষ্টা করো, আর না বুঝলে আমাদেরকে ফিডব্যাক দিবে, আমরা এটা ব্যাক করার চেষ্টা করব, তোমাকে রেসপন্স করার চেষ্টা করব। Clause phrase, try to understand clause and phrase. These are so important. Okay. আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্লজের আগে যে কানেক্টরস গুলো ব্যবহার করতে হবে সেগুলো আগে জেনে নাও। যেমন though, although, even though, if, in case, because, since, as, when, এই কানেক্টরস গুলো অবশ্যই আনডাউটেডলি তুমি ক্লজের আগে ব্যবহার করতে হবে। সেজন্য আমরা এখানে এগুলো লেখার পরে প্লাস ক্লজ ইউজ করলাম। আগেই বলে দিলাম ক্লজ মানে কি। আমি তোমাকে এত লম্বা ডেফিনিশন দিব না, গ্রামারের ভাষায় কোনো ডেফিনিশন দিব না। আমি তোমাকে সহজে বুঝিয়ে দিলাম ক্লজ মানে সাবজেক্ট প্লাস ভার্ব। যেখানে একটি সাবজেক্ট এবং এরপর একটি ভার্ব দেখবে, বুঝতে হবে সেটি একটি ক্লজ। তাহলে আমি আবার রিভিউ করছি। though, although, even though। তোমরা অনেকে though একটি অর্থ বের করো, although আরেকটি অর্থ বের করো, even though আরেকটি অর্থ বের করো, কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই though, although, even though একই অর্থ, তথাপি অর্থে ইউজ হয়, সত্ত্বে অর্থে ইউজ হয়, তা সত্ত্বে অর্থে ইউজ হয়। এরপরে ইফ, ইন কেস, অনেকে আলাদা আলাদা অর্থ বের করো, একই অর্থ সেম যদি অর্থে ব্যবহার হয়। বিকজ, সিন্স, অ্যাজ, আলাদা আলাদা অর্থ বের করো। একটু আগে বললাম এগুলো আলাদা অর্থ না। বিকজ, সিন্স, অ্যাজ, বিকজ, সিন্স, অ্যাজ সবসময় মনে রাখো। আমার মুখে মুখে তোমরা চাইলে ক্লাস দেখার সাথে সাথে রিভিউ করতে পারো। বিকজ, সিন্স, অ্যাজ, বিকজ, সিন্স, অ্যাজ কারণ অর্থে, কারণ অর্থে। when, when মানে যখন, এটা তোমরা সিম্পলি জানো, কিন্তু আমি আজকে আরেকটি ইন্টারেস্টিং অর্থ বলে দিচ্ছি when এর। when মানেও বিকজ অর্থে ব্যবহার হতে পারে, when মানেও সিন্স অর্থে ব্যবহার হতে পারে, when মানেও অ্যাজ অর্থে ব্যবহার হতে পারে। তার মানে when মানেও যখন তখন ছাড়াও কারণ অর্থে ব্যবহার হতে পারে। মনে থাকবে, when কারণ অর্থে ব্যবহার হতে পারে। তাহলে এই শব্দগুলো, এই কানেক্টরস গুলোর উপর আমরা ক্লজ ব্যবহার করব। আমি এখন তোমাদেরকে ইউজেস দেখাচ্ছি।
হি ইজ পাংচুয়াল, হি মিসড দ্য ট্রেন। দেখো, হি ইজ পাংচুয়াল, সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে এটা একটি ক্লজ। তাহলে তুমি বুঝতে পারছো, যদিও সে পাংচুয়াল, খুবই সময়নিষ্ঠ, খুবই সময়ানুবর্তী, তারপরেও সে কি করলো, ট্রেন মিস করলো। আই এম সরি, এখানে আমরা ওয়াজ ইউজ করব, যেহেতু সেকেন্ড ক্লজ মিসড আছে। আই এম রিয়েলি সরি। হি ওয়াজ পাংচুয়াল, হি মিসড দ্য ট্রেন। আমরা এখানে ইউজ করতে পারি অলদো, আমরা ইউজ করতে পারি দো, আমরা ইউজ করতে পারি ইভেন দো, ইউজ করতে পারি, আমরা এখানে ইউজ করতে পারি। আমরা আরো একটি সেন্টেন্স তোমাকে দেখাচ্ছি। প্রথম সেন্টেন্স দেখলাম আমরা আরো একটি। তোমরা অনেকে ভাবতে পারছো, স্যার এই এক্সাম্পল তো খুবই ইজি, আমরা তো এটা দেখলেই পারি। হ্যাঁ, কিন্তু আমি যখন তোমাকে মিক্স করে প্র্যাকটিস আকারে দেখাবো, তোমরা কিন্তু অনেকে কনফিউজড হও, বেশিরভাগই কনফিউজড হও, দুই একজন খুব রেয়ারলি সামওয়ান ক্যান আনসার দ্য ওয়েন উইল প্র্যাকটিস কালেকটিভলি কানেক্টরস। কিন্তু যখন এইভাবে সিম্পল সিঙ্গেল সেন্টেন্স আমরা ইউজ করি, তখন অনেকে আনসার করতে পারে। আমি একটু পরে কালেকটিভলি একটি সেন্টেন্স দিব। আমি তার আগে এই এক্সাম্পলের, এই ক্লজের আমি আরো একটি এক্সাম্পল দিচ্ছি। The bus approaches to him, he is jovial. তুমি রাস্তায় দাঁড়িয়ে আছো কলেজে আসার জন্য বা শপিং মলে যাওয়ার জন্য, কোনো ভেহিকল পাচ্ছ না, কিন্তু যখন দেখতে পেলে একটি বাস তোমার দিকে আসছে, তুমি খুবই আনন্দিত হলে। জভিয়াল মানে হলো আনন্দিত, জভিয়াল মানে হলো আনন্দিত, অ্যাপ্রোচেস মানে কারো দিকে আসা। তাহলে আমরা কি ইউজ করতে পারি? The bus approaches to him, he is jovial. তাহলে আমরা কি ইউজ করতে পারি? আমরা ইউজ করতে পারি যেহেতু বা কারণ, as, since, because, as, since, যেহেতু বা কারণ, কারণে, যেহেতু তার দিকে বাসটা এগিয়ে আসছে, সে খুবই আনন্দিত ছিল। ওকে, আমরা ক্লজের মানে কানেক্টরসের সাথে কি কানেকশন সেটা আমরা দেখালাম। এখন আমরা ফ্রেজের ব্যবহারগুলো দেখাবো। Despite, in spite of, due to, because of, on account of, owing to, in case of। এই চমৎকার ফ্রেজগুলো, এই চমৎকার কানেক্টরস গুলোর পরে অবশ্যই তুমি ফ্রেজ ব্যবহার করবে। এই চমৎকার কানেক্টরস গুলোর পরে অবশ্যই তুমি ফ্রেজ ব্যবহার করবে। আমি আবার বলছি, despite, in spite of, due to, because of, on account of, owing to, in case of। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, স্যার আর কি কোনো কানেক্টরস নেই বা কনজাংশন নেই যেগুলোর পরে ফ্রেজ ব্যবহার হয়? হ্যাঁ, আরো অনেকে আছে, আরো অনেকগুলো আছে, কিন্তু যে বিষয়গুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, যেগুলো পরীক্ষা আসে না, কেন আমরা সেগুলো নিয়ে মাথা ঘামাবো? তোমাদের অনেকের একটি প্রবলেম হচ্ছে সবকিছু জানতে চাও,
তুমি সিনোনিম অ্যান্টোনিম আনসার করছো, তুমি একটা ডিকশনারি মুখস্থ করলে তো হবে না। তুমি কানেক্টরস হচ্ছে বিশাল একটা বাউন্ডলেস এন্ড বটমলেস চ্যাপ্টার। এই কানেক্টরস তুমি সব জায়গায় ইউজ করতে পারবে। কানেক্টর শুধুমাত্র তোমার গ্রামাটিক্যাল বিষয়, একটা গ্রামার একটি কোশ্চেন হিসেবে, আনসার হিসেবে এমন নয়। এটি তুমি প্যারাগ্রাফে কানেক্টরস ভালো ইউজ করতে পারো, কম্পোজিশনে ইউজ করতে পারো, তুমি অ্যাপ্লিকেশনে ইউজ করতে পারো, তুমি সিভি রাইটিং, ইমেলে ইউজ করতে পারো। তোমার ফ্রি হ্যান্ড রাইটিং শুধুমাত্র এইচএসসি সময় নয়, তুমি সারা জীবন কানেক্টরস গুলোর ইউজেস তুমি যদি ভালোভাবে জানো, তাহলে তুমি তোমার রাইটিং কোয়ালিটি অনেক অনেক বাড়বে ইনশাআল্লাহ। কিন্তু তার মানে এই নয় যে কানেক্টরস এর যে বাউন্ডলেস এন্ড বটমলেস সি আছে, ওশান আছে, সবকিছু জানতে হবে। সব জানলে তো তুমি ইমপ্লিমেন্ট করতে পারবে না। ওকে, লেটস কাম। আমি আবার বলছি, ডেসপাইট, ইন স্পাইট অফ, ডিউ টু, বিকজ অফ, অন অ্যাকাউন্ট অফ, ওয়িং টু, ইন কেস অফ, এই শব্দগুলো, এই কানেক্টরস গুলোর পরে অবশ্যই তোমাকে ফ্রেজ ব্যবহার করতে হবে। ফ্রেজ মানে কয়েকটি শব্দ, ফ্রেজ মানে আ গ্রুপ অফ ওয়ার্ডস, ফ্রেজ মানে আ কালেকশন অফ ওয়ার্ডস, ফ্রেজ মানে শব্দগুচ্ছ, কয়েকটি শব্দ। ডেসপাইট, ইন স্পাইট অফ মানে হলো দো, অলদো, ইভেন দো। আবার বলছি, একটু আগে যে আমরা দো, অলদো, ইভেন দো ইউজ করলাম, সেগুলো হচ্ছে ডেসপাইট, ইন স্পাইট অফ। দো, অলদো পরে অবশ্যই ক্লজ ব্যবহার করতে হবে, ডেসপাইট, ইন স্পাইট অফ এর পরে ফ্রেজ ব্যবহার করতে হবে। লেটস কাম। ডিউ টু, বিকজ অফ, অন অ্যাকাউন্ট অফ, ওয়িং টু, একই বাংলা অর্থ। কারণে, ডিউ টু, বিকজ অফ, অন অ্যাকাউন্ট অফ, ওয়িং টু, একই বাংলা অর্থ। কারণে, সিন্স অ্যাজ বিকজ মানে হচ্ছে কারণ, ডিউ টু, অন অ্যাকাউন্ট অফ, বিকজ অফ, ওয়িং টু মানে হচ্ছে কারণে। নেক্সট, ইন কেস অফ। ইন কেস মানে যদি, ইন কেসের পর আমরা ক্লজ ব্যবহার করব। ইন কেস অফ মানে হচ্ছে যদিও। আমরা এখন একটু প্র্যাকটিস দেখব। এখন তোমাদের কাছে এগুলো অনেক সহজ লাগছে আশা করছি, খুবই ভালো লাগছে। জানা বিষয়গুলো নতুন ফরম্যাটে জানলে, নতুন ভাবে জানলে, এগুলো তোমরা সে ক্লাস 5-6 থেকে জেনে আসছো, ক্লাস 10-এ পরীক্ষা দিয়ে এসছো সেন্টেন্স কানেক্টরস এর। ইন্টারমিডিয়েট এসে আবার একই জিনিসকে, চর্বিত চর্বণকে নতুন ফরম্যাটে, নতুন জিস্টে, নতুন মোড়কে দেখছো। আশা করছি খুবই ভালো লাগছে। হেভি রেইন, আর তুমি ইউজ করতে পারো ফগ। শীতকালে উইন্টার সিজনে ফগ ইউজ হয় স্বাভাবিকভাবে। এখন তো মনসুন সময়, আমরা রেইন ইউজ করি। হেভি রেইন, ফগ। হি ক্যানট মুভ অন। এখন তোমাকে এটা একটা সেন্টেন্সের মধ্যে থাকবে, তোমাকে ডিসিশন নিতে হবে কোন কানেক্টরস তুমি ইউজ করবে। যদি তুমি ফ্রেজ এবং ক্লজের ডিফারেন্স না বুঝো, অনেকে এখানে কিন্তু আমরা যখন খাতায় ইভ্যালুয়েট করি, আমরা দেখি অনেকে এখানে দো, অলদো ইউজ করে, বা ইভেন দো ইউজ করে, বা বিকজ ইউজ করে। আসলে হেভি রেইন অর ফগ, এই অংশটি দেখো, এই অংশটি, এটি কি কোনো, এই কমার আগের অংশটি দেখো, এটি কি কোনো সেন্টেন্স হলো? এটি একটি ফ্রেজ। তাহলে তো আমরা ফ্রেজের সাথে কোন কানেক্টরস গুলো ইউজ করব? আমরা ফ্রেজের সাথে ইউজ করব ডেসপাইট, ইন স্পাইট অফ, ইন কেস অফ, বিকজ অফ, ডিউ টু, ওয়েং টু, অন অ্যাকাউন্ট অফ, অ্যাকর্ডিং টু, এই ফ্রেজ গুলো আমরা ইউজ করব। আমরা এখানে কি ইউজ করতে পারি? তোমরা কি সেন্টেন্সটা পড়ে বুঝতে পারছো কোন ফ্রেজ ইউজ হতে পারে? হেভি রেইন, ফগ, হি ক্যানট মুভ অন। সে সামনে এগোতে পারছে না, বাইরে যেতে পারছে না, সামনের দিকে যেতে পারছে না। হেভি রেইন অর ফগ, খুব বৃষ্টি হওয়ার কারণে অথবা খুব কুয়াশা থাকার কারণে। ফগ মানে কুয়াশা। তাহলে তুমি কি ইউজ করতে, তোমার মনে মনে কোন শব্দটি, কোন কানেক্টরস দিয়ে আসছে? আমি বুঝতে পারছি তোমার মনে মনে আসছে ডেসপাইট অথবা ইন স্পাইট অফ। তোমার কাছে অনেক, আবার একটি আমি অ্যালার্মিং নিউজ বলি।
অনেকে ডেসপাইট এর সাথে অফ ব্যবহার করে, এই ভুল কখনোই করবে না। প্রেপোজিশন প্র্যাকটিস করার সময় তোমরা এই জিনিসটা ফেস করবা, অথবা এমনি পড়ার সময় ফেস করতে পারো। অনেকে ডেসপাইট এর সাথে অফ ব্যবহার করে, এটা ভুল, ভুল, 100% ভুল। তাহলে তোমাকে ইনস্পাইট এর সাথে অফ ব্যবহার করতে হবে, ডেসপাইট এর সাথে অফ ব্যবহার করার দরকার নেই। এই দুটো ফ্রেজ হলো ল্যাটিন ফ্রেজ, সেখান থেকে আমরা এই দুটো ফ্রেজ আমাদের ইংলিশে নিয়ে এসেছি, আমরা প্র্যাকটিস করি। ওকে, তাহলে ফ্রেজ কোথায় ব্যবহার করতে হবে, ক্লজ কোথায় ব্যবহার করতে হবে, সেটা কোন ক্লজের আগে কোন কানেক্টরস গুলো ব্যবহার করতে হবে, ফ্রেজের আগে কোন কানেক্টরস গুলো ব্যবহার করতে হবে, এই বেসিক বিষয়টা আমরা শিখলাম। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আজকের ক্লাসের সেগমেন্ট। আমাদের কানেক্টরস নিয়ে আরো একটি ইম্পর্টেন্ট ক্লাস আছে। এই দুটো আজকের ক্লাস এবং নেক্সট ক্লাসটি যখন তোমরা করবে, এই দুটো ক্লাস যখন করবে, কানেক্টরস আমি I firmly conviction. I have firmly conviction for you. You will understand everything, ins and outs of connectors, and you'll face no problem at all, inshallah, in connectors. That's all for today's class. Thank you very much. It's my immense pleasure you have participated to this class, and I would like to thank you time and again. Assalamu alaikum.